হ্যাঁ ওই তো, কিন্তু এটা অসম্ভব সুন্দর দেখতে। কি হচ্ছে? মনে হচ্ছে যেন ফোনটাই না হাত থেকে পড়ে যায়। এটা কোন অ্যানিমেলের মতো দেখতে লাগছে। হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি বিদিশা, প্রবাসী হোমমেকার চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। লাস্ট ভিডিওটা যেখান থেকে শেষ করেছি ঠিক সেখান থেকেই এখন আবার ভিডিওটা শুরু করছি। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আজকে আমরা একটা স্পিড বোট রাইড নিয়েছি আর সেখানেই যাচ্ছি। এখন আমরা এখন ওই যেখান থেকে বেনাগিল কেবে যাবে সেই জায়গাটা এসেছি। দুপুরের লাঞ্চ তো করা হয়নি, টুকটাক ওই ক্রসিয়ান টুকটাক ওই ফলমল কিনে খাওয়া হয়েছে। দেখি এখানে কোথাও একটু বসে খেয়ে তারপরে আর 4টের সময় না যাও, 4টে যাওয়া, সাড়ে 3টের সময় ওখানে গিয়ে পৌঁছতে হবে। কেন আগে আগে চলে এলাম, এসে এখানটায় খেয়ে দিয়ে তারপর যাবো। এই সিটিং এরিয়া জায়গাগুলোর উল্টো দিকে যে বোটগুলো দেখা যাচ্ছে ওখান থেকেই আমাদের বোটটা ছাড়বে। ও দিস ওয়ান কোনটা চাইছে দেখো কি বলছে ও। তোর বুদ্ধি শুনে আমি খাবো না বাবা, তুই কালকে আমাকে ঠকিয়েছিস। জানেন এই ছেলেটা যেখানে যাকে মেনু কার্ড দেখে কালারফুল ড্রিঙ্কসগুলো নেবে আর নিজে তো খাবেই না, আর বাবাও খায় না, আর আজে বাজে ড্রিঙ্কসগুলো আমাকে বসে বসে খেতে হয়। এটা পুরোটা কিন্তু মুখে ঢুকাসনি, চিবি চিবি খাবি। আমি না খুব একটা ভাতের ভক্ত নেই, আমার এটা সেটা খেলে হয়ে যায়, কিন্তু আশিস একেবারে ভাত ছাড়া থাকতে পারে না। ও দিনের মধ্যে একবার অন্ততপক্ষে ভাত খেতেই লাগবে। কাল থেকে তো একদমই ভাত খাইনি, তাই ওর নাকি এখন খুব ভাতের ক্রেভিং হচ্ছে। বাবা ছেলে দুটোই সমান হয়েছে, খিদে লাগলে ওদের আর মাথা কাজ করে না। যাই হোক, ওদিকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটেছে, আর এখন 3:30টার সময় তো আমাদের এই বোটের জায়গায় চেক ইন ছিল, তো ওখান থেকে আবেশের জন্য এই লাইফ জ্যাকেটটা দিয়েছে, আর এটা পেয়েও ভীষণ খুশি। আমরা এই রাইডটা তো আগেই অনলাইনে বুক করে এসেছিলাম, তো আমরা এখানে এসে দেখছি এরকম অনেক এজেন্সি আছে যারা এরকম সার্ভিস দিয়ে থাকে, তো এখানে এসে বুক করলে খুব একটা খারাপ হতো না আমাদের। চল আস্তে আস্তে চল, এইটা না ওইটা তো। নামো নামো নামো। We don't know where they at, okay? So keep that in mind. We will try our best to find them. The other part is where we're going to see the coastline. So we are going to see some beaches, some rock formations, and some caves, okay? Keep attention about your heads and your sunglasses, because with the speed of the boats, those things can fly away. এই বোটটা যেহেতু ভীষণ জোরে যাবে, তাই যাদের সাথে বাচ্চা আছে তাদের, আর যাদের ব্যাক পেন আছে তাদেরকে পিছন দিকে বসিয়েছে। এখন আমাদের প্রথমে ডলফিন দেখাতে নিয়ে যাবে, আর তারপরে কিছু রক ফরমেশন আর ওই বিচ, এগুলো ওই বোট থেকে দেখাবে। তবে ডলফিনটা আদৌ দেখতে পাবো কি না সেটাই আসল ব্যাপার, কেননা এটা ওয়াইল্ড ডলফিন আমাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, তাই সেখানে থাকতেও পারে না থাকতেও পারে, পুরোটাই আমাদের লাকের ওপর ডিপেন্ড করছে। কি হচ্ছে? স্কেয়ারি লাগছে। এত লাফাতে লাফাতে যাচ্ছে মনে হচ্ছে যেন ফোনটাই না হাত থেকে পড়ে যায়। তাই এখন আর ভিডিও করবো না, একবারে ওই যেখানে যাচ্ছি সেখানে গিয়ে ভিডিওটা করব। মোটামুটি 30-40 স্পিড বোটটা চলার পরে এখন যেখানটায় মানে সচরাচর ডলফিনগুলো দেখতে পাওয়া যায় সেখানে এসে দাঁড়িয়েছে। আর উল্টো দিকে দেখুন একটা বোট দাঁড়িয়ে আছে, ওরা নাকি 5-6 মিনিট আগে একটা ডলফিনের ঝাঁককে দেখতে পেয়েছে, তাই সবাই এখন ওই দিকে দেখার চেষ্টা করছে, যদি দেখা মেলে। ওখানকার সুন্দরবনে গাইড টুজার আমলে এই দেখা গিয়ে গেছে। ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ওই তো। Come here.
আমি আগেও অনেকবার ডলফিন দেখেছি ঠিকই, কিন্তু এরকম মাঝ সমুদ্রে এসে ওয়াইল্ড ডলফিন কোনোদিন দেখিনি, আর তাই জন্য এটা নিয়ে বেশ এক্সাইটেড ছিলাম। আর মজার ব্যাপার হলো ওই দিকটাই একবার দেখা দিয়েছে বলে মানে বোট শুধু লোক ওই দিকেই সবাই দেখছিল। হঠাৎই আমি ভিডিও করতে করতে এদিকে ঘুরতেই আমার চোখেই ফার্স্ট পড়েছে। আমরা এখানে প্রায় 15 থেকে 20 মিনিট মতো ছিলাম, আর মন ভরে একেবারে দেখেছি। আর জানেন তো, এই গাইডরা বলছিল ডলফিন যখন ঘুমোয় ওর ব্রেনের 3% সজাগ থাকে। এখন আমরা এই রক ফরমেশন, কেভ, বিচ এই সমস্তগুলো দেখতে এসেছি। আমাদের এই বোট রাইডটা মোটামুটি 2 ঘন্টার। 1 ঘন্টা ছিল ওইদিকে ডলফিন দেখা, আর এই 1 ঘন্টা হলো এই কেভ, রক ফরমেশন এই সমস্তগুলো দেখার জন্য। And this beach is one of the most well-known beaches in the world because at our front we have the Bidisha cave. গতকাল সিটি সেন্টার একটা দোকানে একটা কেভের ফটো দেখাচ্ছিলাম না, বলছিলাম বেনাগিল কেভ, এখন সেখানেই ঢুকছি। এখানে আসার পর থেকে অনেকগুলো এরকম মাথাগুলো খোলা কেভের মধ্যে ঢুকেছি, আর কিছু কিছু আপনার সঙ্গে শেয়ারও করেছি, কিন্তু এটা অসম্ভব সুন্দর দেখতে। সত্যি কথা বলতে কি, আমার এই ক্যামেরাতে তার সৌন্দর্যের সিকি ভাগও বোঝা যাচ্ছে না। এই কেভটা দেখতে প্রতি বছর এত লক্ষ লক্ষ মানুষ আসে, ভিড় জমায়, আর যার জন্য 2023 সাল থেকে এখানে কিছু রুলস নতুন করে চালু হয়েছে, যেরকম নিচে নামা যায় না এখন আর। আমরা যে বড় বোটগুলোই করে এসেছি ওটা ম্যাক্সিমাম 2 মিনিট এই কেভের মধ্যে থাকতে পারবে, আর ছোট ছোট বোট যেগুলো ওই কায়াকিং করে যেগুলো, সেগুলো ম্যাক্সিমাম 8 মিনিট থাকতে পারবে, তার বেশি থাকতে পারবে না। আর এখানে তো সুইমিং স্ট্রিক্টলি বানা, জলে নামলেই নাকি মিনিমাম 2000 ইউরো ফাইন, মানে ইন্ডিয়ান টাকায় ওই 2 লাখের কাছাকাছি। আচ্ছা, দূরে এই রক ফরমেশনটা দেখছেন, বলুন তো এটা কোন অ্যানিমেলের মতো দেখতে লাগছে? দেখি কে সবার আগে ঠিক উত্তর দেয় কমেন্টে। Looks like the face of this animal. Which animal we are talking about here? Tick tock, tick tock, tick tock. আমাদেরকেও কিন্তু এই সেম কোশ্চেনটা বোর্ড থেকে করেছিল। আর এদিকে ফিরতি পথেও অনেকগুলো কেভ, রক ফরমেশন, বিচ দেখে ফিরলাম। যে 2 ঘন্টা বোটে ছিলাম 1 মিনিটের জন্য বোর হয়নি, চারিদিকে এত সুন্দর সুন্দর দেখার জিনিস ছিল। আর এই যে ইনি যতক্ষণ বোটে ছিল ততক্ষণ ঘুমোচ্ছিল, আর এই সব কিছু শেষ হয়ে গেল নামার সময়, এখন ঘুম থেকে উঠলেন। কেমন লাগলো তোমার বোট রাইডিং করে বলো? খুব সুন্দর। আবেশ, টয় ট্রেনে তুমি এখন বোট রাইডিং করে কেমন লাগলো তোমার? আমি সুইম করতে পারলাম না। সুইম করতে পারলে না? হ্যাঁ। করে এখন বেরিয়ে আমরা এখন ওই রাস্তার উপর থেকে টয় ট্রেন টাইপের যাই, ওটা চড়বো আবেশের জন্য। এখানে পুরো সিটিটা ঘুরে দেখাবে, সেটাই চড়বো। বোটটা এত জোরে যাচ্ছিল, জল ছিটিয়ে ছিটিয়ে সারা মুখে পড়ে মুখ ফুক পুরো নোনা হয়ে গেছে, ঠোঁট মোট একদম জিভ দিয়ে নুন লাগছে পুরো। সানগ্লাসটা মুছলাম। আবেশ তো ঘুমিয়ে পড়েছিল, ও আমাদের কোলের মধ্যে ছিল বলে অত ভেজেনি, আর আমি একদম ধারে ছিলাম, পুরো ভিজে নোনা হয়ে গেছে। এত জোরে জোরে যাচ্ছিল, মানে সাইড দিয়ে জলটা ছিটিয়ে পুরো একদম স্নান করার মতো হয়ে যাচ্ছিল। এই যে এই টয় ট্রেনটার কথা বলছিলাম, কিন্তু এটাই আমরা উঠছি না এখন। হঠাৎ করে আমার ছেলের ইচ্ছে হলো টয় ট্রেনে উঠবে না, ও এখন বিচে গিয়ে স্যান্ড নিয়ে আবার খেলা করবে।
চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও এক নতুন ভিডিওর সাথে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ তবে আসি, টাটা।